হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। স্কুল বাচ্চাদের জন্য সার্বিক বিকাশের একটা সবথেকে বড় ক্ষেত্র। স্কুলে গেলে বাচ্চাদের জ্ঞানের বিকাশ ঘটে, বাচ্চাদের শারীরিক মানসিক বৃদ্ধি বিকাশ ঘটে, বাচ্চারা নিয়ম শৃঙ্খলা শেখা থেকে শুরু করে এমপ্যাথি, সিম্প্যাথি সব কিছু শিখে যায়। তাই স্কুল বাচ্চাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে হয় কি, অনেক সময় বাচ্চারা যখন প্রথম স্কুলে যায় বা প্রথম দিকে বেশ কয়েকটা বছরই আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি যে স্কুলে যাওয়া শুরু করলেই যেহেতু আরও 5টা বাচ্চার সংস্পর্শে বাচ্চারা আসে, আর বাচ্চারা তো অত কিছু বোঝে না, তো একজনের সর্দি কাশি হলে আরেকজনের চট করে ঠান্ডা লাগা সর্দি কাশির মতন সমস্যা দেখা দেয়। এবং এমন হয়ে থাকে যে হয়তো বাচ্চার সর্দি কাশির সমস্যা হলো, বাচ্চা দুদিন স্কুলে গেল না, স্কুল বন্ধ রাখলো, আবার যখন গেল আবার সর্দি কাশির সমস্যা নিয়ে ফিরে এলো। তো এই সর্দি কাশির সমস্যা, ঠান্ডা লাগার সমস্যাটা কিন্তু অনেক বেড়ে যায় এবং খুব ফ্রিকোয়েন্টলি হতে থাকে। প্রথম মানে যখন বাচ্চারা প্রথম ঘরের পরিবেশ থেকে স্কুলে যায় এবং তারপরের কয়েকটা বছরও কিন্তু বাচ্চারা এইভাবে সাফার করতে থাকে। এক্ষেত্রে আমরা কি করতে পারি, কীভাবে ওদেরকে একটু সুস্থ রাখতে পারি, কী ওদের শেখাতে পারি, এই পুরো ব্যাপারটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, এর থেকে আপনাদের একটা হেল্প হতে পারে। সো লেটস গেট স্টার্টেড। তো ফার্স্টেই বলি, স্কুলে ভর্তি হওয়ার আগে পর্যন্ত বাচ্চারা নিজের ঘরের পরিবেশের মধ্যেই থাকে, নিজেদের মানুষজনের কাছেই থাকে, খুব একটা বেশি বাইরে ওরা বেরোয় না, আরও 5টা বাচ্চার সাথে মেশার অনেক সময় সুযোগ পায় না। যখনই ওরা স্কুলে যায় তখনই কি হয়, বাইরের পরিবেশে ওরা বেরোচ্ছে, বিভিন্ন 5টা বাচ্চার সাথে মিশছে, সেখানে কোনো একটি বাচ্চা যদি সর্দি কাশি হয়ে থাকে সেখান থেকে জীবাণু আরও 5টা বাচ্চার মধ্যে ছড়াতে পারে। এইভাবে কিন্তু বাচ্চাদের মধ্যে জীবাণু ছড়ায় এবং এক্ষেত্রে হয় কি, আমরা এই ব্যাপারগুলো দেখে অনেকটাই চিন্তায় পড়ে যাই। এমনও অনেক সময় হয়ে থাকে যে বাচ্চাদের এই যে সর্দি ঠান্ডা লাগার ব্যাপারটা খুবই ফ্রিকোয়েন্টলি হতে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের সাথে পরপর কয়েকটা ইনফরমেশন শেয়ার করতে চাই এবং এই ইনফরমেশনগুলো আপনাদেরও হয়তো অনেকটাই কাজে লাগতে পারে। নাম্বার 1 হচ্ছে, মনে রাখবেন, বাচ্চা যত এভাবে বাইরে নিজেকে এক্সপোজ করবে, আরও 5টা বাচ্চার সাথে মিশবে, যত বিভিন্ন রকমের জীবাণু বাচ্চা দেহের মধ্যে ঢুকবে, তত কিন্তু ওদের মধ্যে ইমিউনিটি তৈরি হবে। তো বাচ্চাদের স্বাভাবিক জীবনযাত্রাকে আমরা কিন্তু কখনোই বিঘ্নিত করতে পারি না বা আটকে রাখতে পারি না, যে না, ওকে আমি পার্কে বার করবো না, ওকে আমি স্কুলে যেতে দেবো না, ওকে আমি এখানে নিয়ে যাবো না, সেখানে নিয়ে যাবো না, সর্দি কাশি জীবাণু ঢুকে যাচ্ছে, এই রকম ধারণা কিন্তু কখনোই আমাদের মধ্যে রাখলে চলবে না। মনে রাখবেন, এইভাবে বাইরের পরিবেশে মিশতেই বাচ্চার মধ্যে ইমিউনিটি তৈরি হবে। তো মোট কথা, খুব সমস্যা না হলে বাচ্চাকে তার স্বাভাবিক জীবনযাত্রা থেকে দূরে সরিয়ে রাখবেন না। 2 নাম্বার যে ইনফরমেশনটা আপনার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, যখন বাচ্চা স্কুলে যাওয়া স্টার্ট করবে তখন থেকে বাড়িতে একটু করে বাচ্চাকে কয়েকটা বিষয় শেখাবেন। নাম্বার 1 হচ্ছে, বাচ্চা যখন হাঁচবে বা বাচ্চা যখন কাশবে তখন মুখ ঢেকে হাঁচতে হয়, মুখ ঢেকে কাশতে হয়, এইভাবে হাঁচিয়ে দিতে হয় বা কাশতে হয়। এই ব্যাপারগুলো বাচ্চাকে ঘরের থেকে আস্তে আস্তে শেখাতে শুরু করবেন এবং বাচ্চাকে এটাও বোঝাবেন যে তোমার পাশে যদি কেউ এইভাবে হাঁচি দেয় বা কাশে, তাকেও তুমি বলে দেবে মুখ ঢেকে হাঁচো। বা বাচ্চাকে এই জন্যে বাড়ি থেকে শেখানো প্র্যাকটিস করুন যে তোমার যখন হাঁচি পাবে বা কাশি পাবে, মুখ ঢেকে থাকবে, নাক ঢেকে থাকবে। এবং একইভাবে যদি দেখো কেউ নাকে বা মুখে হাত না দিয়ে কাশছে বা হাঁচছে, সেই সময় তুমি নিজের নাক মুখটা ঢেকে রাখবে। এটা আমাদের রেগুলার বেসিসে বাড়িতে বাচ্চাদেরকে শেখাতে হবে। বাচ্চাকে রুমাল দিয়ে দেবেন এবং রুমালটাকে কিভাবে নাকে মুখে চাপা দিতে হয়, পকেট থেকে রুমালটা কিভাবে বার করতে হয়, সেই ব্যবহারটা বাচ্চাকে শেখাবেন। 3 নাম্বার যেটা বাচ্চাকে বাড়িতে প্রত্যেক দিন শেখাবেন এবং শিখিয়ে ওকে একদম বুঝিয়ে দেবেন ব্যাপারটা, সেটা হচ্ছে, স্কুলে যখন বাচ্চা থাকবে বা রাস্তাঘাটে যখন বাচ্চা থাকবে তখন যেন অযথা চোখে, নাকে বা মুখের মধ্যে হাত না দেয় বা আঙুল পুড়ে না দেয়। এর থেকে জীবাণু তাড়াতাড়ি পেটের মধ্যে চলে যেতে পারে। বড় পোকা বা এরকমভাবে বাচ্চাকে আর কি বোঝাবেন যে দেহের মধ্যে ঢুকে যেতে পারে। তো যতটা সম্ভব অযথা যেন বাচ্চা চোখে, নাকে, মুখে হাত না দেয় যখন বাইরে থাকবে সেই সময়টা। 4 নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে, বাচ্চার যদি সহ্য হয় সেক্ষেত্রে প্রত্যেক দিন বাচ্চাকে একটু পাতিলেবুর রস বাচ্চার ভাতে মেখে, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে খাওয়াচ্ছেন বা মাছের ঝোল দিয়ে ভাত মেখে খাওয়াচ্ছেন বা চিকেন দিয়ে ভাত মেখে খাওয়াচ্ছেন, সেই সময় পাতিলেবুর রস বা কাগজি লেবুর রস, একটু লেবুর রস মেখে বাচ্চাকে সেটা খাওয়াবেন প্রত্যেক দিন। এটা আস্তে আস্তে বাচ্চার ইমিউনিটি বুস্ট আপে কিন্তু সাহায্য করবে। এছাড়া 1 দিন বা 2 দিন বাদ দিয়ে একটু কাঁচা হলুদ দুধের মধ্যে ফুটিয়ে সেই দুধটা 100 ml মতন বা 150 ml মতন দুধ বাচ্চাকে খাওয়াতে পারেন। এটাও কিন্তু বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপে সাহায্য করে। 5 নাম্বার যেটা বাচ্চাকে শেখাবেন এবং শিখিয়ে বাচ্চাকে ওটা বাচ্চার একটা হ্যাবিটের মধ্যে তৈরি করে দেবেন, সেটা হচ্ছে, যখন বাচ্চাকে বাড়িতে খেতে দেবেন, সেটা হাত দিয়ে হোক বা যদি বাচ্চা স্পুন দিয়েও খেয়ে থাকে, তার আগে বাচ্চাকে বলবেন আগে হাত ধুয়ে নাও, ধুয়ে তারপর খাও। এই ব্যাপারটা বাচ্চাকে অবশ্যই প্র্যাকটিস করাবেন এবং শুধু খাওয়ার আগে নয়,
বাচ্চা যখন বাড়িতে টয়লেট থেকে বেরোবে বা ওয়াশরুম থেকে বেরিয়ে আসবে, তখনও বাচ্চাকে শেখাবেন যে আগে হাতটা ধুয়ে নাও, হাতটা পরিষ্কার করে নাও, তারপর অন্য কাজ করবে। তো এইভাবে ওয়াশরুম থেকে বা টয়লেট থেকে বেরোনোর পর হাত ধোয়া এবং খাবার খাওয়ার আগে হাতটা ধুয়ে নেওয়া, এই ব্যাপারটা কিন্তু আমাদের বাড়ির থেকেই বাচ্চাকে শেখাতে হবে। এর ফলে কিন্তু স্কুলে গিয়েও বাচ্চারা অনেকটাই এই ব্যাপারটাকে মেনটেন করতে পারবে। 6 নম্বর যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যখন আপনি মনে করছেন যে আপনার বাচ্চার ঠান্ডা লেগেছে, একটু আধটু হাঁচি কাশি হচ্ছে, মাঝে মাঝে এরকম হাঁচি কাশির মতন সমস্যাও হচ্ছে, তো সেক্ষেত্রে না অল্প একটু হাঁচি কাশিতেই ওষুধ বাচ্চাকে খাইয়ে দেবেন না। অল্প একটু সমস্যাতেই আমরা যদি বাচ্চাকে ওষুধ খাইয়ে দিই, তাহলে না বাচ্চাদের ওই নিজেদের ভেতর থেকে যে লড়াই করার ক্ষমতাটা সেটা কমে যায়। এই কারণে যদি বাড়াবাড়ি সমস্যা হয় সেক্ষেত্রে তো খাওয়াতেই হয় অ্যালোপ্যাথি ওষুধ, বাট একটু আধটু হাঁচি কাশি সর্দি হলো, তো সেক্ষেত্রে ঘরেতে যে সমস্ত উপাদানগুলো রয়েছে, যেমন ধরুন আদা, তুলসী, মধু, এই সমস্ত যে উপাদানগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমরা এরকম অল্প সর্দি কাশিগুলোকে থামানোর চেষ্টা করতে পারি, ঠিক করার চেষ্টা করতে পারি। কারণ আমার বেবির যিনি অ্যালোপ্যাথি ডক্টর, তিনি কিন্তু নিজে থেকেই অনেক সময় পরামর্শ দিয়েছেন যে আর ওষুধ খাওয়াবেন না, ন্যাচারাল প্রোডাক্টগুলো দিয়ে কাশি কমানোর চেষ্টা করুন। 7 নম্বর যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যদি দেখেন বাচ্চার সর্দি কাশির সমস্যা চলছে, স্কুল থেকে ফিরে আসার পর হ্যাঁ বাচ্চার হাঁচি কাশির মতন সমস্যা হচ্ছে, সেই সময়গুলোতে না মনে রাখবেন এই ভাইরাল ইনফেকশন থেকে তো এগুলো হয়। একটা বাচ্চা সর্দি কাশি হচ্ছে, সেখান থেকে এক ভাইরাস এসে সুস্থ বাচ্চা দেহে ঢুকলো, তারও হাঁচি কাশির মতন সমস্যা হলো। তো এটা তো ভাইরাল ইনফেকশন থেকেই সাধারণত হয়ে থাকে। এবার এই ইনফেকশন যখন একবার হয়, তখন না অনেক সময় অ্যালার্জি, শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো সাথে সাথে এসে হাজির হয়। 3টে মিলে একসাথে সমস্যাটাকে বাড়িয়ে দেয়। তো এই কারণে এই যে যখন বাচ্চার সর্দি কাশি হাঁচির মতন সমস্যা থাকবে, তখন কিছু খাবার সিলেক্ট করে করে বাচ্চাকে খাওয়াবেন। সব রকম খাবার যদি নর্মাল দিনের মতন বাচ্চাকে ওই সময় খাওয়াতে যান, অনেক সময় অনেক বাচ্চার কিন্তু সমস্যা হয়ে থাকে। সব বাচ্চার যে খাবার থেকে সমস্যা হবে তা নয়, বাট কার মধ্যে অ্যালার্জির প্রবণতা আছে, কার মধ্যে সেই অ্যালার্জি থেকে বা শ্বাসকষ্টের মতন সম্ভাবনা হতে পারে, এগুলো তো আমরা আগে বুঝতে পারি না। এই জন্যই বাচ্চার যদি সর্দি কাশির মতন সমস্যা বা ভাইরাল ইনফেকশন হয়ে থাকে, অ্যালার্জি হতে পারে এরকম কিছু খাবারকে ওই কদিন বাচ্চার ডায়েট চার্ট থেকে দূরে রাখতে পারেন। এর ফলে ওই সর্দি কাশির সমস্যাটা বাড়াবাড়ি পর্যায়ে যাবে না বা শ্বাসকষ্টের মতন সমস্যার দিকে এগোবে না। বাচ্চাদেরকে সর্দি কাশির সময় আমরা কোন কোন খাবারগুলো খাওয়াতে পারি, কোন কোন খাবারগুলো একটু অ্যাভয়েড করলে ভালো হয়, তার উপরে অলরেডি আমি ভিডিও করেছি। আপনারা যারা ভিডিওটা দেখেননি তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ডেসক্রিপশনে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। 8 নাম্বার যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যখন থেকে আপনি মনে করছেন আপনার বাচ্চা স্কুলে যাওয়া স্টার্ট করেছে এবং মাঝে মাঝেই বাচ্চার হাঁচি কাশি সর্দির মতন সমস্যাগুলো হয়ে থাকে, সেই সময়গুলোতে না বাচ্চার যিনি অ্যালোপ্যাথি ডক্টর আছেন তার সাথে কথা বলে বাচ্চার কোনো ইনহেলারের প্রয়োজন আছে কি না বা নিবুলাইজারের প্রয়োজন আছে কি না, এই ব্যাপারে একটু জেনে নেবেন। নিয়ে ওই রকম কোনো ইনহেলার বা নিবুলাইজার ঘরে রেডি রাখবেন। কারণ এমন অনেক সময় হয় কি, সর্দি কাশিগুলো এমন বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, তখন আমাদের ইনহেলার বা নিবুলাইজার দিতে হয়। তো এই জন্যে যদি আমরা ইমার্জেন্সির জন্য এরকম মানে যবের থেকে আর কি বাচ্চা স্কুলে যাওয়া শুরু করছে এবং বাচ্চা সর্দি কাশির সমস্যা হচ্ছে বলে আপনার মনে হচ্ছে, তো সেই সময়গুলোতে সাপোর্টে ইনহেলার বা নিবুলাইজার মেশিন রেখে দেওয়াটা ভালো, যাতে রাত বিরেতে যদি কখনো বাড়াবাড়ি সমস্যা হয়ে যায় আমরা যাতে সাপোর্ট দিতে পারি, একটা ব্যবস্থা নিতে পারি। হ্যাঁ, এবং কিছু বিশেষ ওষুধ থাকে যেগুলো এরকম বাড়াবাড়ি পর্যায়ে সর্দি কাশির সমস্যা চলে গেলে কাজে লাগে। যেমন কিছু নাকের ড্রপ থাকে, কিছু কাশির ওষুধ থাকে, বা শ্বাসকষ্টের সাথে কাশি হয় যখন, সেই রকম সমস্যাগুলোতে কাজে লাগে। তাহলে কী হবে, যদি বাই চান্স রাত বিরেতে সমস্যা বাচ্চার একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, আমরা যাতে সেই ওষুধগুলো দিয়ে সাপোর্ট দিতে পারি, বাচ্চাকে একটু রিলিফ দিতে পারি। 9 নম্বর যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বাচ্চা যখন স্কুলে যাওয়া শুরু করবে, বাচ্চার ইউনিফর্ম, মোজা, রুমাল এগুলোকে একটু নিয়মিত কাচবেন। ডেটল জল ব্যবহার করে কাচতে পারেন, তো ধুয়ে দিতে পারেন। যতটা সম্ভব একটু চেষ্টা করতে পারি জীবাণুগুলো যাতে বাচ্চা দেহে না ঢোকে। 10 নম্বর যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যদি দেখেন আপনার বাচ্চার সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা রয়েছে, প্রথম একদিন মানে খুব হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, কাশি হচ্ছে, প্রথম 1 দিন 2 দিন বাচ্চাকে স্কুলে পাঠাবেন না। তাহলে হয় কি, অনেক সময় স্কুল থেকেও বারণ করে দেওয়া হয় যে এরকম অবস্থা থাকলে বাচ্চাকে স্কুলে পাঠাবেন না প্রথম 1 দিন 2 দিন বা 3 দিন। এতে কী হয়, ব্যাপারটা আরও স্প্রেড করে যায়, আরও 5টা বাচ্চার মধ্যে ছড়িয়ে যায়। তো এটা যদি আমরা প্রত্যেকে মানি, তাহলে দেখব যে এই সমস্যাটা হচ্ছে না, বাচ্চারা থেকে থেকে অসুস্থ হয়ে পড়ছে, ব্যাপারটা হবে না। এছাড়া মনে রাখবেন, আপনার বাচ্চা যদি কোনো কারণে স্কুলের থেকে আসার পর সর্দি হাঁচি কাশির মতন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে না বাচ্চার নাকে সিম্পল টাইপের যে স্যালাইন ড্রপ হয় বা ন্যাজোক্লিয়ারের মতন নাকের ড্রপ হয় সেটা দিতে থাকবেন, এবং নাক ঝাড়া, রুমাল দিয়ে নাক ঝাড়া ব্যাপারটা
রেগুলার বেসিসে টাইম টু টাইম করতে থাকবেন। ফলে আপনার বাচ্চারও ভেতরে যে মিউকাস বা শ্লেষ্মাটা তৈরি হচ্ছে সেটা বেরিয়ে যাবে এবং বাচ্চা একটু বড় হলে বাচ্চাকেও কিন্তু নিজের থেকে রুমাল দিয়ে নাক ঝাড়তে শেখাবেন। টাইম টু টাইম যদি আমরা বাচ্চাদের নাক ছেড়ে দিতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের ভেতরে যে কফটা রয়েছে, মিউকাস রয়েছে, সেগুলো বেরিয়ে যাবে এবং বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হবে। তো মোটামুটি যে সমস্ত বাচ্চারা স্কুলে যাচ্ছে এবং সেখান থেকে সর্দি কাশির সমস্যায় ভুগছে, তাদের জন্য আমরা এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু একটু ফলো করতে পারি। তাহলে আমরা আমাদের দিক থেকে মোটামুটি ওদেরকে একটু সুস্থ রাখতে পারবো। মনে রাখবেন, বাচ্চা স্কুলে যাবে, বাচ্চা স্কুলে 5টা বাচ্চার সাথে মিশবে, স্কুল থেকে বিভিন্ন বিষয় শিখবে, বাচ্চার মানসিক শারীরিক বৃদ্ধি বিকাশ ঠিক মতন হবে, সেটাই কিন্তু আমরা প্রত্যেকে চাই। এবার এইভাবে স্কুলে যেতে গিয়ে যদি বাচ্চার একটু সর্দি কাশি হয়, বাচ্চাদের এই স্বাভাবিক জীবনযাত্রাটাকে কিন্তু বিঘ্নিত করবেন না। দিনের পর দিন বাচ্চাকে স্কুল কামাই করে রেখে দেবেন না। এই ব্যাপারটা আমাদের সবারই মনে রাখা উচিত যে 1 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের অ্যালার্জি হওয়া এবং তার থেকে সর্দি কাশির সমস্যাটা অনেক বেশি বাড়তে থাকে। হুড়হুড় করে বাড়তে থাকে এবং 5 বছরের সময়টায় গিয়ে এইটা অনেক মানে একদম একদম পিকে পৌঁছে যায়। এই অ্যালার্জি এবং চট করে ভাইরাল ইনফেকশন, সেখান থেকে সর্দি কাশি, এগুলো একদম মানে অপটিমাম লেভেলে পৌঁছয়। 5 বছর বয়স হয়ে গেলে তারপর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত এই ব্যাপারটা আস্তে কমতে শুরু করে। মোটামুটি 10 বছরের পর থেকে এই চট করে অ্যালার্জি থেকে হাঁচি, কাশি, সর্দি, ঠান্ডা লাগার মতন সমস্যা বা ভাইরাল ইনফেকশনে অ্যাফেক্টেড হয়ে যাওয়ার মতন সমস্যাগুলো আস্তে কমতে থাকে। তাই আমাদের এই ইনফেকশনগুলো থেকে ভয় পাওয়ার কিছু নেই। আমরা জাস্ট ওদেরকে যতটা সম্ভব একটু সাবধানে রাখা যায় সেই ব্যাপারটা একটু চেষ্টা করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।